আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু তানিয়াস কিচেন। আজকে বিরিয়ানি রান্না করে দেখাবো মুরগির মাংসের। এটা পিকনিকের আমরা একটা আয়োজন করেছি। এইখানে এই রান্নাটা হয়েছে আপনাদের বোঝানোর জন্য যে প্রায় 50 থেকে 60 জনের রান্না এখানে। এই রান্নাটা করার জন্য এখানে আমরা ব্রয়লার মুরগি নিয়েছি। এখানে 9 কেজি মুরগির মাংস আছে। মুরগির মাংসের সাইজটা একদম ছোটও না, একদম বড় না, মিডিয়াম সাইজের। মাংসটাতে আমি আগে ভেজে নিব, এই জন্য লবণ দিয়েছি স্বাদ মতো, আর সামান্য প্রায় হাফ কাপের মতো মরিচের গুঁড়া দিয়েছি। জাস্ট এটা মেখে ভেজে নিব। আর এখানে আপনারা চাইলে হলুদের গুঁড়ো দিতে পারেন, এটা কালারটা দেওয়ার জন্য সুন্দর, কিন্তু আমি এখানে হলুদের গুঁড়োটা স্কিপ করেছি। আমি এটা মেখে 2 মিনিট রেখে দিব, বেশিক্ষণ রাখবো না, তাহলে আবার পানিটা ছেড়ে যেতে চায় যেহেতু লবণ দেওয়া। এখানে এই ডেকের ভিতরে আমি রান্না করব। এটাকে আমি প্রায় 2.5 লিটার মতো তেল নিয়েছি এটা ভাজার জন্য। চিকেনটাকে তেলটা পরিমাণ মতো দিয়ে নেবেন, একটু বেশি পরিমাণে তেল হলে চিকেনটা ভাজতে ভালো হয়। এটা খুব ভালো করে তেলটা গরম করার পরে আমি এখানে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। তবে চিকেনটা কিন্তু আমি ব্রাউন কালার করে ভেজে নেব, আর এটাকে খুব বেশি নাড়াচাড়া করে ভাজা যাবে না, একটু সময় নিয়ে ভাজতে হবে। কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিলেই এটা ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে। আর অনবরত নাড়তে গেলে দেখা যাবে চিকেনটা ভেঙে ছোট ছোট হয়ে যাবে, এজন্য বেশি নাড়া যাবে না। আর আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন। এখানে চিকেনগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, কালারটা দেখুন চলে এসেছে। এই পর্যায়ে চিকেনগুলোকে আমি তেলটা ঝরিয়ে তুলে নিব। এই চিকেনটা ভেজে নিলে খেতে স্বাদ হয়। তাছাড়া আপনারা চাইলে চিকেন ভাজা ছাড়াও এটা করতে পারবেন। চিকেন বিরিয়ানি কয়েকভাবেই করা যায়, তবে আজকে এভাবে করে দেখাচ্ছি। এই তেলের ভিতরেই আমি কিন্তু বিরিয়ানিটা রান্না করব, এই জন্য আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পরে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 1.5 কেজির মতো পেঁয়াজ আছে। পেঁয়াজটা একদম কুচি করে নিয়েছি। এটা আমি ভেজে নিব, প্রায় ব্রাউন কালার করা পর্যন্ত আমি এটা ভেজে নিব। দেখুন পেঁয়াজটার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন পেস্ট একসাথে করা, এখানে প্রায় 300 গ্রাম পরিমাণে আদা রসুন পেস্ট আছে। এটাকে ভালো করে মিহি করে বেটে নিয়েছি, আর এই তেলের মধ্যে এটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। আর মরিচের গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে, আর সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যাতে মরিচের গুঁড়োটা পুড়ে না যায়। এখানে বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি 1 প্যাকেট পরিমাণে, আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি বড় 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 কাঁচামরিচ প্রায় 10 থেকে 12টা, এটা ভেঙে দিয়েছি। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানোর পরে আমি এখানে পোলাও চাল দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 9 কেজির মতো পোলাও চাল আছে। এখানে মুরগির মাংস 9 কেজি আর পোলাও চালটাও 9 কেজি, সমান সমান নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে আগে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এটা দেওয়ার পর আমি 2 থেকে 3 মিনিট চালটাকে ভেজে নিব। এটাকে বেশি ভাজতে হবে না, জাস্ট একটু ভেজে নেওয়ার পরে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 12 কাপের মতো গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিলে কিন্তু চালটা তাড়াতাড়ি ফুটে যায় এবং পোলাওটা অনেক ঝরঝরে হয়, বিরিয়ানিটাও। এখানে 11 কাপ গরম পানি দেওয়ার পরে আমি এখানে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে লিকুইড গরুর দুধ দিয়ে দিয়েছি 1/2 লিটার পরিমাণে, আপনারা চাইলে টক দই দিতে পারেন।
দুধটা দিয়ে চালটা ফুটে উঠেছে। এখন দেখুন এই পর্যায়ে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা চিকেনটা দিয়ে আমি নেড়েচেড়ে মিক্সড করে নিব চালের সাথে। ভালো করে মিক্সড করে নিব। এই পর্যায়ে ঢেকে দিচ্ছি। ঢেকে রান্না করব প্রায় 10 থেকে 15 মিনিট। 10-15 মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখুন পানিটা কিন্তু প্রায় টেনে গিয়েছে এবং সিদ্ধ হয়ে গেছে। যতটুকু পানি আছে আমি একটু ভালো করে নেড়েচেড়ে আমি এটাকে তুলে সাইড করে রাখবো। দেখুন সাইড করে রাখার পরে কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে। আর এই সময় আমি 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি আস্ত 10-12 টা। আর এই শেষ পর্যায়ে আমি এখানে টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি। এখানে 3 টেবিল চামচ পরিমাণ আছে। 3 টেবিল চামচ দিয়ে দিলেই হলো। আর কিছুটা আস্ত তেঁতুল দিয়েছি। আ আর বিরিয়ানি মসলাটা আরেক প্যাকেট আমি শেষ সময় দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা তুলে নিয়েছি। শেষ সময় দিলে ফ্লেভারটা ভালো আসে। যেহেতু এখানে আস্ত কোনো গরম মসলা দেইনি, বিরিয়ানি মসলা দেওয়া, এজন্য আর কোনো মসলার দরকার নেই। এখন দেখুন এটা কিন্তু হয়ে গেছে আমার রান্নাটা। এই পর্যায়ে আমি কিছুটা বেরেস্তা দিয়ে দিব এই বিরিয়ানিটার উপরে জাস্ট পরিবেশনের জন্য। দেখতেও এটা সুন্দর লাগে দিলে। দেখুন এটা কিন্তু অনেকটা ঝরঝরে হয়ে গেছে। বেরেস্তাগুলোকে আমি উপরে ছিটিয়ে দিয়ে দিয়েছি। হয়ে গেল আমার বিরিয়ানি রান্না। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।